হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জুয়েল রানা বলছি। অ্যাক্টিভ কম্পিউটার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হলাম। সো ভিউয়ার্স, আজকে আমরা একটি ল্যাপটপ 450G2 আমাদের এক ভাই আসছেন একটা মাদারবোর্ড নেওয়ার জন্য। সো ভাই আজ থেকে 4-5 দিন আগে আমাদের মার্কেটেই দিয়ে গেছে একটি সার্ভিস সেন্টারে। সো ওনারাও দিতে চাইছে ওনাকে একটি মাদারবোর্ড। তো উনি কি করলেন যে আমরা উনি আবার রাতে বাসায় গিয়ে দেখলো ইউটিউবে যে দেখি কাদের কাছে মাদারবোর্ড পাওয়া যায় বা এটার বিস্তারিত কি। হ্যাঁ, মোটামুটি উনি ভালো একটা ধারণা নিয়ে আসলেন। তো আমাদের একটা চ্যানেল থেকে উনি আজকে আসলেন। তো আমরা আজকে ভাইয়ের সাথে একটু কথা বলে নেই, দেন তারপরে আমরা মাদারবোর্ডটি ফিটিং করব। আপনারা আমাদের সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আমাদের জাহিদ ভাই আসছে যাত্রাবাড়ি থেকে। তো ওনার ল্যাপটপটি হচ্ছে এইটি 450G2। তো ওনারটা আছে i3। উনি হচ্ছে লাগাতে চাচ্ছেন যে ভাই আমার মোটামুটি চললেই হবে, আমার পেন্টিয়াম সেলেরনটা হইলেও হবে। সো আমি আজকে ওইটাই লাগাই দিব ভাইকে। এই ক্যাটাগরির বোর্ডটা ভাই লাগাইতে চাইছে যে ভাই আমি বি ক্যাটাগরিটাও লাগাইতে পারতো i3টা ওই প্রাইজেই, বাট আজকে উনি বলছেন না আমি ভাই ফার্স্ট ক্লাস মানে এই ক্যাটাগরিটা লাগাবো, বাট আপনার সেলেরনটা লাগান। হ্যাঁ, তো আসেন আমরা ভাইয়ের সাথে কথা বলি, ভাই কিভাবে কি করতে ছিলেন এই ল্যাপটপটা নিয়ে। আসলে এই ল্যাপটপটা আমার খুব শখের একটা ল্যাপটপ। আমি প্রায় দীর্ঘ 4-5 বছর এটা ইউজ করছি, খুব ব্যক্তিগত কাজের জন্য এটা ইউজ করা। তো 4-5 দিন আগে এটা নষ্ট হয়ে যায়, পাওয়ারের সমস্যা ছিল। এটা নিয়ে আমি এখানে বেশ কয়েকদিন ঘোরাফেরা করলাম। পরে 2 দিন এটা রেখে গেছিলাম, তারা বলল যে এটা মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে। তো একটা ল্যাপটপের আসলে মেইন জিনিস হচ্ছে মাদারবোর্ড। এটাই যেহেতু নষ্ট হয়ে গেছে, এটা আসলে পরিবর্তন করা ছাড়া আমার কোনো উপায় ছিল না। তো যেহেতু আমরা মাদারবোর্ড বিষয়ে আমাদের ধারণাটা খুবই কম, আর যার যে বিষয়টা সেই বিষয় সম্পর্কেই যেহেতু তারা ভালো জানে, তো এটা সম্পর্কে আমি আইডিয়া নেওয়ার জন্য ইউটিউবে ঘাটাঘাটি করলাম, দেখলাম যে মাদারবোর্ড সম্পর্কে তেমন কোনো ভিডিওই নাই। পরে আমি ভাইয়ের একটা পেজ পেলাম। আমি ইউটিউবে যাওয়ার পরে ভাইয়ের পেজে দেখলাম যে অ্যাক্টিভ কম্পিউটার সলিউশন, ওনারা মাদারবোর্ড সম্পর্কে বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছে, ক্যাটাগরি বলেছে। তো ওইখান থেকে আমার কিছু ধারণা আসলো। ধারণা আসার পর আজকে আমি মাদারবোর্ডটা মানে চেঞ্জ করার জন্য ভাইয়ের সাথে কথা বললাম। তো ভাই আমাকে আশ্বস্ত করলেন যে মাদারবোর্ডটা চেঞ্জ করে নিলে মোটামুটি আমার ল্যাপটপটা চালানো যাবে। তো সেই বিশ্বাস। আরেকটা হচ্ছে ইলেকট্রনিক জিনিস হচ্ছে বিশ্বাসের বিষয়। আমি আরও কয়েকটা ভিডিও দেখেছিলাম, ওখান থেকে ট্রাস্টের বিষয়টা যেটা আসেনি। আমি অনেক রিভিউ বা কাস্টমার অপিনিয়ন ভাইয়ের কথাবার্তা শুনে আমার খুব ভালো লাগছে, সেই জন্য আমি আসলে এখানে আসছি চেঞ্জ করার পর বাকিটা দেখা যাক। আশা করি সামনের ফিডব্যাকগুলিও ভাই থেকে আমি ভালো পাবো, আর আশা করি আমি আমার ল্যাপটপটাও আগের মতো ইউজ করতে পারবো বলে আমি আশাবাদ রাখি। ইনশাল্লাহ। তো ভাই দেখা যাক, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট 1 বাই 1 চেঞ্জ করতে থাকি। ঠিক আছে, ওকে ভাইয়া। তো বন্ধুরা, আজকে আমরা বাইরের ল্যাপটপটি সমাধান করব, ইভেন মাদারবোর্ডটি চেঞ্জ করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইভেন কিভাবে মাদারবোর্ডটি চেঞ্জ করি। আপনিও নিজেরা চাইলে একটু ট্রাই করলেই আপনারা আমাদের সহযোগিতা নিয়েও আপনারা নিজের মাদারবোর্ডটি চেঞ্জ করতে পারবেন। সো চলুন আমার সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। যে ভিউয়ার্স, আপনারা দেখুন আজকে আমার এই ভাইটি 450G2 ল্যাপটপটির মডেল। হ্যাঁ, 450G2 ল্যাপটপটির মডেল। তো এই ল্যাপটপে আমরা এখন একটা মাদারবোর্ড চেঞ্জ করব। মাদারবোর্ডটি হচ্ছে HP 450G2 পেন্টিয়াম সেলেরন, যেটা আর কি। হ্যাঁ, এই ক্যাটাগরির বোর্ড। আমরা এই মাদারবোর্ডটি সম্পূর্ণ আপনাদের এই মাদারবোর্ডটি চেঞ্জ করে লাগাই দিব। ইভেন হচ্ছে আপনারা সবসময় একটা জিনিস মনে রাখবেন, ABC 3টা ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনারা যেটা ইচ্ছুক সেটাই নিতে পারবেন। তবে আপনি একটা জিনিস মাথায় রাখবেন, এই ক্যাটাগরির প্রোডাক্টটা কোনো কাজ হবে না, মানে ল্যাপটপের মাদারবোর্ডে কোনো আইসি বা কোনো কম্পোনেন্ট চেঞ্জ হবে না বা কোনো কাজ থাকবে না, সেটা হবে আনটাচ। আর যেটা BC ওটাতে কাজ থাকবে, ওটাই স্বাভাবিক। হ্যাঁ, তারপরে চলুন আমরা দেখে নিই ল্যাপটপটি। যে বন্ধুরা, সর্বপ্রথম একটি ল্যাপটপ যদি আপনি একটি মাদারবোর্ড চেঞ্জ করবেন, সেই ক্ষেত্রে আপনার একটা অভিজ্ঞতা হয়ে যাবে। আর আপনি যদি চান একটি র্যাম চেঞ্জ করবেন, তাও কি করতে হবে, বা একটি হার্ড ডিস্ক চেঞ্জ করবেন বা একটা DVD রাইটার চেঞ্জ করবেন, তাও কি করতে হবে, সর্বপ্রথম আপনারা আমার আগের ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন। ইভেন আজকের ভিডিওটাতেও আমরা সেই সুযোগটা যেহেতু আমাদের কাছে এসেছে, তাইলে আমরা আজকে বলে দিচ্ছি।
সো বন্ধুরা, আপনারা দেখতেই তো পেলেন আমাদের মাদারবোর্ডটি কত সুন্দর করে চেঞ্জ করে ফেললাম। ইভেন ওনার প্রত্যেকটা কম্পোনেন্ট ঠিক আছে। আমরা এখন সম্পূর্ণরূপে ল্যাপটপটি ওকে করলাম। তো ওনার যেই ল্যাপটপের মাদারবোর্ডটা ওনারটা ছিল i3, বাট উনি ইচ্ছা হলো যে আমি ভাই এই ক্যাটাগরি লাগাবো, বাট পেন্টিয়াম স্যালন হলে নো প্রবলেম। তো আমরা প্রপার্টিসটা দেখে নেই। এখন হচ্ছে ভাই i3 ছিল, এখন পেন্টিয়াম লাগাইছে, পেন্টিয়াম স্যালন যেটা, হ্যাঁ 4th জেনারেশনের। ওনার গিগাহার্সটা হচ্ছে 1.90 গিগাহার্স, 4GB র্যাম, 64 বিটে উইন্ডোজ চলতেছে। বন্ধুরা, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সো বন্ধুরা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ল্যাপটপের যে কোনো ধরনের সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইভেন হচ্ছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি দামে মাদারবোর্ডগুলি সংগ্রহ করতে পারেন। সো আমরা পুরো বাংলাদেশেই মাদারবোর্ডগুলি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।